আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, খেলনার দোকান দিয়ে বসেছি আজকে আমরা। আপনারা যদি নিতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এগুলো হচ্ছে মেহরাবের খেলনা, ছোট থেকে বড় পর্যন্ত ওর যা যা খেলনা ছিল সেটাই। ও বললাম এগুলো একটু শেয়ার করো, তো আমি আচ্ছা ঠিক আছে। আসলে ওরা তো খেলনার প্রতি শখ নাই, আমি নিজেই শখ করে এগুলো কিনে দিতাম। ওর শখ হচ্ছে ব্যাটারি, ডিভিডির ক্যাসেটগুলো, তারপরে ম্যাচের খোসা, হাজিগুবি খেলনা আর কি ওর। তো তারপরেও বাচ্চা যেহেতু, তো ভাবলাম যে কিছু খেলনা কিনে দিই, খেলবে। তো এই যে দেখতে পাচ্ছেন ওর খেলনা। ওর প্রথম খেলনা যেটা ছিল সেটা ওকে ওর নানু কিনে দিয়েছিল, নানা ভাই নানু। এই যে এটা হবে, একটু ঘুরিয়ে রাখো তো। এটা এখন ওর ছোট ভাই খেলে, দেখেন। হবে তারপরে খেলনা হচ্ছে ওর ঝুনঝুনির সেটগুলো। এটা ওর বাবা এনে দিয়েছিল, কিন্তু দেখেন একটাও আস্ত রাখে নেই, সবগুলো নষ্ট করে ফেলছে, ভিতরে থেকে ঝুনঝুনিগুলো বের করে ফেলেছে। যে এগুলো ঝুনঝুনির সেট ছিল। তারপরে একে একে ওকে গিটার কিনে দেওয়া হয়। এটাও এখন ব্যাটারি নেই, নষ্ট হয়ে গেছে। তখন ওগুলো না, কথা ডিস্টার্ব হবে। গিটার, এই যে মোবাইল সেট, টেলিফোন। এটা তো এখন ব্যাটারি নেই। আসলে ব্যাটারি এত পরিমাণে শেষ হয়, ব্যাটারি কিনে শেষ করা যায় না। তারপরে যেটা হাঁস, ডাক, এটা আমি নানু বাসা থেকে নিয়েছিলাম, আমার ভাইয়া খেলতো। এটা ওর হাঁস। এই যে হচ্ছে টেডি বিয়ার। আসলে খেলা হয় না তো, ময়লা হয়ে গেছে আর কি। এটা ওর টেডি বিয়ার। এই যে ওর খেলনা, এটা নিয়ে একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে। এটা আমি ওকে কিনে দিয়েছিলাম। এটা হচ্ছে মাছ। এটা দেখেন একটু অন্যরকম। এটা আসলে ওর মামা কক্সবাজার থেকে নিয়ে এসেছিল, কাঠের তৈরি। এটা এরকম মুভ করে, এই যে দেখতে পাচ্ছেন এর ফাঁকাগুলো, এই কারণে এটা মুভ করে। এই যে এটা হচ্ছে বিল্ডিং মেকার। আসলে খেলে না দেখলে সবগুলো ময়লা হয়ে গেছে। এটা ওর বার্থডেতে গিফট পেয়েছিল। ডাক্তারি সেট সব নষ্ট করে ফেলছে, দেখেন। ডাক্তারি সেট ছিল। আর এই যে ওর রান্নাবান্নার সেট, এই যে ডিমের ঝুড়ি পাচ্ছেন। এই যে ডাক্তারি সেটের চশমা, আর এই যে রান্নার সেটের খুন্তি। এই যে এটার আরেকটা খেলনা। হ্যাঁ, এটা এখন ওর ছোটো ভাই খেলে। তারপরে এই যে হচ্ছে ওর রুবিক্স কিউব। এটা ওর বাবা কিনে দিয়েছিল। এই যে এটা হচ্ছে একটা কাঠের গাড়ি, এটা ওর মামা এনে দিয়েছিল কক্সবাজার থেকে, ওই মাছের সাথে আর কি। চাকা চুকা সব ছুটিয়ে ফেলেছে। এই যে একটা পিস্তল, মেহরাবের পিস্তল। এটার ব্যাটারি নেই, আপাতত বন্ধ। এই যে এটা তো লেখাপড়া শিখে, এটাও নষ্ট করে ফেলছে, ময়লা হয়ে গিয়েছে। জোর বল, ও আসলে ফুটবল, বল, ক্রিকেট এসব খেলতে পছন্দ করে। এই বল যে কয়টা হারাইছে, বারান্দা দিয়ে ফেলে দিয়েছে, ও আল্লাহ জানে। ইঞ্জেকশন, এই যে ময়লা উঠানোর গাড়ি, এটা নিজেই ময়লা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন রেলগাড়ির সেট, এটা ওর মামা কিনে দিয়েছিল। এই যে রান্নাবান্নার সেট, চায়ের কাপ, চুলা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কচ্ছপ, এটা হচ্ছে কাচের, জিনিসটা খুব সুন্দর।
কাচের তৈরি। আমার রিমোট কন্ট্রোল গাড়িটা দাও তো বাবা। এটা ওর মামা কিনে দিয়েছিল, রিমোট কন্ট্রোল গাড়ি। ওই যে দেখতে পাচ্ছেন রিক্সা, টাকা ভেঙে ফেলেছে বাবা। ওই যে ওইটা দাও তো, পাখির এটা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল ওর খেলনা। এইটা ব্যাটারিতে চলতো, তো এই সুইচটা দিলে এখানে একটা পাখি ছিল, পাখিটা আর কি মুভ করতো, আমরা যেটা বলতাম সেটাই বলতো, কিছুটা ওই যে টমের মতো, লেজ ছিল, পাখা ছিল, নড়তো। এই সুইচটা দিলে চালু হতো আর কি। তো এখন ওর বাবা এটাকে চার্জার লাইট বানিয়ে দিয়েছে, ভিতরে ব্যাটারি দিয়ে, সার্কিট দিয়ে। এই কি পাখিটা ভেঙে ফেলার কারণে তোর বাবা বলতেছে যে জিনিসটা সুন্দর, ঘরে একটা নষ্ট লাইট ছিল, ওই লাইটটা দিয়ে চার্জার লাইট বানায় দিছে। তো এই তো ওর খেলনা। তো মাঝে সাঝে ও আর কি ওগুলো বের করে করে ঘর পুরাটা এলোমেলো করে রাখে। তো ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে ওর খেলনাগুলো। বাবা তুমি কিছু বলতে চাও? কি বলবা? সবাইকে দোয়া করতে বলো তোমার জন্য। সবাইকে আমার জন্য দোয়া করুন। মুখে দেয় না। আচ্ছা, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।